আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে অনেক অভিনন্দন। আপনারা যারা রেলওয়ে স্টেশন মাস্টারে আবেদন করেছেন, আজকে ভিডিওটি মূলত তাদের জন্য। আজকে আমরা আলোচনা করব রেল সম্পর্কিত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বরাবরই রেলের পরীক্ষাগুলোতে এসে থাকে। তো পরীক্ষা হবে সহকারী স্টেশন মাস্টার, পদসংখ্যা 560 জন। মোট আবেদন করেছে 3,40,541 জন। এটা মোট আবেদন করেছে। আর পরীক্ষা হবে 6 আগস্ট। পদসংখ্যা তো আগেই বলেছি 560 জন প্লাস নেবে তারা। আর পরীক্ষা হবে যার যার বিভাগীয় শহরে। তো যে প্রশ্নগুলো রেলে বেশি এসে থাকে, যে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে যেগুলোতে না জানলেই নয়। তো আমরা আজকে সেগুলোই জানার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটি রেল সম্পর্কিত, সেটি প্রথম রেলপথ বসানো হয় 1825 সালে ব্রিটেনে। এটা বিশ্বে প্রথম রেলপথ বসানো হয় 1825 সালে ব্রিটেনে। 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি উপমহাদেশে রেলগাড়ি চালু হয় 1853 সালে। 1853 সালে উপমহাদেশে অর্থাৎ ভারতবর্ষে রেলপথ চালু হয় 1853 সালে। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি উপমহাদেশে রেলগাড়ি চালু করেন লর্ড ডালহৌসি। তো উপমহাদেশে রেলগাড়ি চালু করেন লর্ড ডালহৌসি। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি যে বাংলাদেশে রেলপথ বসানো হয় 1862 সালে দর্শনা থেকে কুষ্টিয়া পর্যন্ত। কুষ্টিয়ার যে জগতি পর্যন্ত বসানো হয়। 5 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি বাংলাদেশের রেল পরিবহন সংস্থার নাম বাংলাদেশ রেলওয়ে। 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে 2 ধরনের রেলপথ রয়েছে। তো একটা ব্রড গেজ আর একটা মিটার গেজ। একটা ব্রড গেজ আর একটা মিটার গেজ। 7 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশ রেলওয়ে 2টি অঞ্চলে বিভক্ত, একটি পূর্বাঞ্চল আর একটা পশ্চিমাঞ্চল। তারপরে 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশ রেলওয়ের সদর দপ্তর ঢাকায়। 9 নম্বর যে প্রশ্নটি রয়েছে, পূর্বাঞ্চলীয় সদর দপ্তর চট্টগ্রাম, যেটা পূর্বাঞ্চল এটা চট্টগ্রাম, আর পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর রাজশাহী। বর্তমানে সেটা কিন্তু ঢাকায় নেওয়া হয়েছে। 11 নম্বর যে প্রশ্নটি, দীর্ঘতম রেল সেতু হার্ডিন ব্রিজ, 1915 সালে নির্মিত হয়। তারপরে 12 নম্বর যে প্রশ্নটি রয়েছে, হার্ডিন ব্রিজ নির্মাণ করেন লর্ড হার্ডিঞ্জ। 13 নম্বর যে প্রশ্নটি রয়েছে, দ্বিতীয় দীর্ঘতম রেল সেতু ভৈরব ব্রিজ। বাংলাদেশে 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট রেল স্টেশন রয়েছে 505টি। তারপরে 15 নম্বর যে প্রশ্নটি, ঢাকা কলকাতা ট্রেন সার্ভিসের নাম মৈত্রী এক্সপ্রেস। 16 নম্বর যে প্রশ্ন সেটি মৈত্রী এক্সপ্রেস চালু হয় 14 এপ্রিল 2008 সালে। 17 নম্বর যে প্রশ্নটি রয়েছে, মৈত্রী এক্সপ্রেস চালুর আগে ঢাকা কলকাতা ট্রেন যোগাযোগ বন্ধ ছিল 43 বছর। 18 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি যমুনা সেতুর উপর দিয়ে ঢাকা রাজশাহী ট্রেন চলাচল শুরু হয় 14 আগস্ট 2003 সালে, যেটাকে সিল্ক সিটি এক্সপ্রেস নামে পরিচিত। 19 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি বর্তমান রেলমন্ত্রীর নাম নুরুল ইসলাম সুজন। তিনি পঞ্চগড় 2 আসন থেকে নির্বাচিত। নুরুল ইসলাম সুজন।
20 নম্বর যে প্রশ্নটি রয়েছে, দেশের সর্ববৃহৎ রেল সেতু নির্মিত হচ্ছে যমুনা নদীর উপর, যার দৈর্ঘ্য হচ্ছে ঠিক বঙ্গবন্ধু সেতুর ন্যায় 4.8 কিলোমিটার। তো যদি নির্মিত হয়, অলরেডি কাজ চলতেছে, নির্মিত হলে এটিই হবে বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু। তো আপনারা হচ্ছে যারা ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব ফলো করে হচ্ছে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ অসংখ্য। সবার পরীক্ষার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।